নমস্কার বন্ধুরা, আমি হলাম সমুদ্র অধিকারী আর আপনারা দেখছেন ফার্ম ডাক্স ইউটিউব চ্যানেল। তো আজকে কি কি প্রজেক্ট বাকি আছে বা কি ফার্মে কি স্ট্রাকচারের প্রজেক্ট বাকি আছে সে সমস্তগুলো আপনাদের দেখানো হবে। তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ভিডিওর নোটিফিকেশান সবসময় পাওয়ার জন্য বেল আইকনটাও প্রেস করে দেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে কোন টপিকের ওপরে আপনাদের ভিডিও চাই আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর তার সাথে সাথে শেয়ারও করে দেবেন। আর তো দেখুন, ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে খাবার আমাদের হাঁসের জন্য। আমি শীত যত ঠান্ডা বাড়ছে তত সকাল সকাল আমি খাবার দিচ্ছি এদেরকে। এখানে আছে ভুট্টা, খুদ আর বাঁধাকপি আর না ফুলকপি। তো খাবারগুলো এখন ওদেরকে দিয়ে দেবো, মানে ঠান্ডা করার জন্য আমি ভাগে ভাগে খাবারগুলো দিচ্ছি। অল্প অল্প করে দেবো যাতে ঠান্ডা হয়ে যায় আর ওরা খেতে পারে ভালো করে। তো এখন এই যে খাবারটা দিচ্ছি, এরপরে আমি আর সারাদিন অন্য কোনো খাবার দেবো না, কারণ আমরা খুদ খাওয়াচ্ছি। আর খুদ মানে ভাঙা চাল, সেটা সবাই জানেন। তো চাল খেলে কী হয়, চালে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। আর এই চাল খেলে প্রবলেমটা এটাই হবে যে হাঁসের শরীরে ফ্যাট তৈরি হয়ে যাবে, মানে যদি বেশি পরিমাণে দেওয়া হয় তো। কিন্তু আমরা যদি কম পরিমাণে দিই তাহলে ফ্যাট তৈরি হবে না। তো আমরা কি করব, এই চালটা মানে এখন যে খাবারটা দিচ্ছি এই খাবারটাই দিয়ে রাখবো। আর হচ্ছে তারপর এরা সারাদিন সবুজ খাবার খাবে, যেমন ঘাস, তারপরে বা অন্যান্য সবুজ পাতা, কচু পাতা, এসব এসব খেয়ে নেবে ওরা। আর তাতে ওদের ফ্যাটটাও মেনটেন থাকবে, বেশি ফ্যাটও আসবে না। আর আমি এখন তিতিরগুলোকে খাবার দিয়ে দেবো। কী করবো কি, এই যে ফিডারটা আছে এটাতে খাবার দিয়ে নিচে ঝুলিয়ে দিই আমি। আর হচ্ছে হাঁসগুলোকে এখন ছেড়ে দেবো। তো আমাদের ফার্মের প্রজেক্ট নতুন যা যা আছে সেটা হলো, প্রথমে স্ট্রাকচারাল প্রজেক্টের কথা বলি। একটা নতুন কূপ তৈরি করতে হবে যেটাতে আমরা টার্কি রাখতে পারবো। আর গিনি ফলস রাখার জন্য আগের থেকে আমরা একটা কূপ বানিয়েই রেখেছি, আমি ভাবছি ওটাতেই গিনি ফলদের শিফট করে দেবো। তো নতুন গিনি ফল তাড়াতাড়ি চলে আসছে, কিন্তু একটা বিশেষ আপডেটটা হলো হয়তো সাদা বা সিলভার হবে না, কারণ কিছু প্রবলেম চলে এসছে। ঘটনাটা হচ্ছে সাদা আর সিলভারের দাম এখন বেশি বলছে, কারণ আমরা যাদের কাছ থেকে নেবো বলেছিলাম তাদের কাছে এখন এটা অ্যাভেলেবেল হচ্ছে না। আর সেজন্য আমাদের অন্য জায়গা থেকে নিতে হচ্ছে, আর অন্য জায়গার থেকে নিতে গেলে দামটা বেশি পড়ে যাচ্ছে। তো আমাদের ওভার কস্ট হয়ে যাচ্ছে, মানে বাজেট ওভার হয়ে যাচ্ছে। তো সেই জন্য নর্মাল কালারই নিয়ে নিতে হবে, কিছু করার নেই আপাতত। আর সাদা বা সিলভার অবশ্যই নেবো, যাদের কাছ থেকে নেওয়ার কথা রয়েছে তাদের কাছে অ্যাভেলেবেল হলেই তারা আমাদেরকে জানাবে। আর বাকি যে রেড বারবন টার্কির প্রজেক্টটা ছিল সেটা একটু পিছিয়ে যাবে। তার কারণটা হচ্ছে সামনের সপ্তাহে আবার সরস্বতী পুজোর মুখেই আবার নিম্নচাপ আসছে। তো আমি চাইছি না যে ছোটো জিনিস, মানে ছোটো পাখি 1 মাস 2 মাস যাই হোক না কেন, তো সেটা আর কি এই মুহূর্তে আমাদের ফার্মে, মানে এমন সিচুয়েশন, এমন ওয়েদারে আমাদের ফার্মে না আনা হোক। তার কারণটা হলো, প্রবলেম অবশ্যই হবে, কারণ এই খারাপ ওয়েদারে বাইরে থেকে যখন আমরা জিনিসটাকে গড়িয়ে আনবো তো ঠান্ডা ঠান্ডা লেগে যাবে অবশ্যই, কারণ এটা আমরা ফার্মেও রাখছি না। তো সেই কারণে এই অবস্থাতে আমরা নেবো না, মানে ছোটো জিনিস আমরা এই অবস্থাতে যদি নিতে হয় অ্যাডাল্ট জিনিসই নেবো। কিন্তু আমার পক্ষে এখন রেড বারবন টার্কি অ্যাডাল্ট নেওয়া সম্ভব না। তার কারণটা হচ্ছে প্রথমত জায়গা শর্ট, আর তারপরে হচ্ছে ঘটনা টাকাও শর্ট। তো সেই কারণে ওটা সম্ভব হবে না। আর এমনি কোনো প্রবলেম নেই, যার কাছ থেকে আমরা নেবো, যে কাকুর কাছ থেকে। তো ওনার কাছে আমাদের একটা পেয়ার না দুটো পেয়ার বুকিং করাই আছে, মানে আমরা অ্যাডভান্সও করে রেখে দিয়েছি আর উনি আমাদের বিলটাও পাঠিয়ে দিয়েছেন। তো ওয়েদারটা একবার ঠিক হয়ে গেলেই, মানে এই যে এটা খুব সম্ভবত 4 নম্বর, 4টে হওয়ার কথা ছিল পরপর নিম্নচাপ। তো এটা সম্ভবত খুব 4 নম্বরই। তো এইটা একবার কেটে গেলে তারপরে যখন একটুখানি ওয়েদারটা ঠিক হয়ে যাবে, মানে আর কিছুদিনই তো ঠান্ডা আছে, তো তারপরেই আমাদের জিনিসটা চলে আসবে, কারণ আমাদের প্রি প্রি বুকিং করা আছে, আমাদের অ্যাডভান্স করা আছে। তো উনি আমাকে জিনিসটা দিয়ে দেবেন, কোনো প্রবলেম হবে না, আমাকে উনি গ্যারান্টি দিয়ে দিয়েছেন। আর গিনি ফল পরে হবে, আমরা নেক্সট টাইম ট্রাই করব। আর এই যে আমাদের মাসকবি মেয়েটা, এ একে খাবার দেওয়ার জন্য মানে আমি এসেছিলাম। আর এই যে খাবারের, তো মাসকপিকে আমি, মানে এই যে মাসকপিটা, এটা এর আর কি ডিম হ্যাচ হয়ে যাওয়ার পরেই নিজের মোল্টিংটা শেষ করে নেবে।
তার কারণ হলো মোল্টিংয়ে থাকতে থাকতে ডিম পেড়ে দিয়েছিল, এবং এরকম সচরাচর হয় না, মোল্টিংয়ে থাকার সময় ডিম পারে না, তবে এর মোল্টিং স্টার্ট হওয়ার মুখেই এ ডিম পেড়ে দিয়েছিল এবং সব পালকে ঝরিয়ে পারেনি। তো ডিম একবার হ্যাচ হয়ে যাওয়ার পরেই এ সব পালক ঝরিয়ে দেবে। আর এই যে আমাদের হোয়াইট টার্কি, তো এটাকে অনেকে এটা রয়্যাল প্লাম টার্কি বলে বিক্রি করে দেন আমাদের এখানে, কিন্তু না, এটা রয়্যাল প্লাম টার্কি না। রয়্যাল প্লাম টার্কি হলে পিঠের কাছে নানা জায়গাটুকুনি কালো কালো ছাপ হতো। তো যাই হোক, অনেকে সাবধান, মানে রয়্যাল প্লাম টার্কি বলে আপনাদের কাছ থেকে দাম বেশি নিয়ে নিতে পারে। আর গিনি ফলের যে আপডেটটা হচ্ছে, গিনি ফল আমাদের খুব তাড়াতাড়ি তো ডিম পাড়া শুরু করে দেবে। আর এখন ওরা বাইরে দেখতেই পাচ্ছেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা খুব তাড়াতাড়ি ওদেরকে ধরে ওদের টানা যে সেলোটেপ দিয়ে বেঁধে রেখেছিলাম, তো সেটা খুলে দেবো। তার কারণটা অনেক দিন হয়ে গেছে, বাড়ি এসছে মোটামুটি 4 থেকে 5 দিন হয়ে গেছে, তো আর এদের নিয়ে ভয় নেই। আর নতুন যাদের আনবো তাদেরকে আবার আর কি ডানা তাদের আবার সেলোটেপ দিয়ে বাঁধতে হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ঘেরা, এর ভিতরে আমরা সুপুরির চারা লাগিয়েছি, পুরো এলাকাটাতে সুপুরির চারা লাগানো, মানে পুরো ঘেরা এরিয়াটাতে। আর আমাদের গিনি ফলগুলো ওইখানে চলে এসছে, দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের গিনি ফল। তো এরা ধীরে ধীরে নিজের ওপেন এরিয়াকে এক্সপ্লোর করছে, মানে আমাদের পুরো যে এরিয়াটা রয়েছে ওই দক্ষিণ দিক থেকে শুরু করে, দক্ষিণ দিক থেকে পুকুর শুরু করে উত্তর দিক শেষ পর্যন্ত ধীরে ধীরে এক্সপ্লোর করছে জিনিসগুলোকে। তো নতুন জায়গা বলে একটুখানি হয়তো অসুবিধা হচ্ছে, কারণ আগে যেখানে যেটা থাকতো তার সেটা সারা মানে পুরো ছোট থেকে পুরো বড় হওয়া পর্যন্ত আবদ্ধ জায়গায় কাটিয়েছে। তো আমি চাই না যে কোনো মানে আমি যা পুষি সে জোর জবরদস্তি করে আটকে রাখা হোক, কিন্তু মানে পোষ মানানোর জন্য কয়েকটা দিন আমাকে আটকে রাখতেই হবে। আর তারপরে আমি এইভাবে ছেড়েই পুষি জিনিসগুলোকে, কোনো আটকানোর কোনো মানে ইয়ে নেই। আর আমাদের যে বাচ্চাগুলো আছে, খাকি ক্যাম্পবেল আর 3টে রানহাটের বাচ্চা, সেগুলো বড় হয়ে গেলে আমি বিক্রি করে দেবো। তো দেখা যাক এখন কটা মেয়ে বেরোয় কটা ছেলে বেরোয়। আর খাকি ক্যাম্পবেলের তো আমি ভেবেছিলাম 2টোই মেয়ে বেরোবে, কিন্তু একটা ছেলে একটা মেয়ে এখন যা বুঝতে পারছি। আর টার্কি টার্কি সাধারণত 7 মাস বয়সে ডিম দেয়। আমাদের বাড়ি যেগুলো হয়ে গেছে, আপনি ধরে নিন 2.5 মাস বয়স, 2.5 মাস পর্যন্ত বয়স হয়ে গেছে বড়গুলোর। তো আমি আন্দাজ করছি মোটামুটি ধরে নিন 7 মাস, তো আর 4.5 মাস। তো এটা চলছে ফেব্রুয়ারি, কদিন পরেই আসে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাই মাসের দিকে আমরা টার্কির থেকে ডিম পেয়ে যাব। তো মোটামুটি মানে জুলাই মাসের মাঝামাঝি কি শুরুর দিকেই টার্কির থেকে আমরা ডিম পেয়ে যাব। তো কারণ 8 মাসের বেশি হয়ে যাচ্ছে, জুন মাসে, না ভুল বললাম, জুন মাসেই পেয়ে যাব। আর দেখুন পুকুরের জল কতটা শুকিয়ে গেছে, প্রচুর জল শুকিয়ে গেছে। পুকুরে যা মাছ আছে আপাতত কালকে আগামীকাল হয়তো আমরা পুকুরে জাল ফেলতে পারি, তো মাছগুলো সব ধরার ব্যবস্থা করতে হবে। আর এই যে এই জোড়াটা, প্রথম আমি ভাবছিলাম যে জোড়াটা কেমন একটা লাগবে বা কেমন একটা লাগছে, তো জোড়াটা খুবই সুন্দর হয়েছে, খুবই খুবই ভালো লাগছে মাস্কোবির এই জোড়াটা। আর এই যে ছাদ দিয়ে টার্কি ছেড়ে দিয়েছি, তো টার্কি মাটি খায়, বালি পাথর এসব খায়, যাতে ওদের হজমের কোনো প্রবলেম না হয়। তবে এটা কোনো ব্যাপার না, এতে মানে বিটের সাথে সাথে বালি, তারপরে পাথর যা খায় সবই মানে বেরিয়ে যায়। তো হজম ঠিক রাখার জন্যই এরা এসবগুলো খায়, তো এটা প্রাকৃতিক ব্যাপার, তো এসব নিয়ে আমি কখনো চিন্তা করি না। আর বালি এমনিও মাঝে মাঝে আমি ছড়িয়ে দিই হাঁসের যে ঘর আছে ওটাতে, মানে আমার যখন আগে টার্কিগুলো ছিল তখন আমি ছড়িয়ে দিতাম। আর এই যে ছাদের থেকে ভিউ, এটা আমাদের গিনি ফলস নিচে চিল্লাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকের জায়গাটা। তো পেছন দিকে মোটামুটি আমাদের ধরে রাখুন 20 মিটার মতো জায়গা ফাঁকা পড়ে রয়েছে, না 20 না, ভুল বলছি, 30 মিটার মতো, কারণ কিছুদিন আগে মাপা হয়েছিল, 30 মিটার মতো পেছনে জায়গা ফাঁকা পড়ে রয়েছে। আর বাড়ির সামনের দিকেও মোটামুটি 30 মিটার মতো হয়ে যাবে। তো ব্যাস, আজকের ভিডিওর জন্য এতটাই, সমস্ত আপডেট দিয়ে দিলাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের পেটসদেরও খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলিরও খেয়াল রাখবেন। থ্যাংকস ফর ওয়াচিং।